হাই, আজকে আমার এইখানে লাস্ট। আজ আমার ট্রেন আছে রাতে। তো এই ঘরটাতে যখন আসি তখন অনেক কিছু চিন্তা ভাবনা নিয়ে ঘরটায় এসছিলাম। তখন একটা আলাদা টেনশন ছিল, এখন যাচ্ছি একটা আলাদা টেনশন নিয়ে, একটা ভালো খুশি, অনেক কিছু মিক্স, আমি বলে বোঝাতে পারবো না। তো ট্রেন তো সেই রাত্রিতে আছে। তো আমরা কি ব্রেকফাস্ট করছি একবার দেখে নেন, ভালো লাগবে। দেখাই ব্রেকফাস্টটা। বাকি যেটাই আছে সব গুছানো চলছে। যেখানেই থাকুন টুকটাক জিনিস হয়েই যায়, তো সব টুকটুক করে আস্তে আস্তে গুছিয়ে তারপরে যাব। তো কি আমরা ব্রেকফাস্ট করছি একবার দেখাই। এই যে কালকে রাতে রুটি বানিয়েছিলাম, 2টো রুটি, একটু ভেল মেখেছিলাম, আর চা তো আমার ফেভারিট, আর জল। এটাই হলো আমাদের সকালের আজকে ব্রেকফাস্ট।